দেখো এই আয়রনটা চালু আছে, এই লাইনটা দিয়ে দেখছি। দেখো লাইটটা ধরছে, চালু আছে, হিটও আছে। তো এর প্রবলেমটা হচ্ছে, দেখো বিটটা খেয়ে ফুরায় গেছে। তো ফুরায় গেছে, তো এটার বিট এরকম পাওয়াও যাচ্ছে নাই কিনতে, যে দোকানে আমি বিটটা কিনে নিব আর লাগান দেবো। তো এরকম দোকানে এখন মালটা অ্যাভেলেবেল নাই, অনলাইন আছে। তো অনলাইন করতে গেলে এখন সপ্তাহটা টাইম লাগছে। তাহলে বিকল্প কীভাবে করব? তো বিকল্প ঠিক আছে, আমি করে নিয়েছি। এই বিটটা আছে তো, এই দেখো বিটটা, এই বিটটা এখানটা চিটিয়া থাকে। এই ডগাটা, তো এটা খুলতে হবে, গরম আছে, এখন খুলে নিতে হবে হোলটা। এটা প্রথম চিটা থাকবে, এটা ভাবতে পারবে না যে এটা খোসা যাবে, কিন্তু এটা ঠিকভাবে করে খোসাতে হবে। আর এটা বিকল্প, এই যে যেমন একটা নতুন বিট, সেরকমই এরকম একটা পুরাতন বিট নিয়েছি। এটার বদলে এটা, এটা প্রথমে তো এরকম ছিল, এটা কাটিয়ে দিয়েছি আমি। এটা এরকম ছিল, এটা যে এরকম পুরো বিটটা এটার বদলে। তো এটা আয়রনটা খারাপ হয়ে গেছে, তো বিটটা ঠিকই আছে, তাহলে বিটটা ভাবছি যেটাই লাগান দেবো। তো এটা লাগাতে গেলে একটুকু, এটা মোটা আছে তার জন্য একটুকু আমাকে এই উভা দিয়ে ঘষে নিতে হচ্ছে। এরকম করে ঘষে নিয়ে সরু করে নিয়েছি। আর এই যে এইটা ছিল, এটা কাটিয়ে দিয়েছি, এটা আরে দিয়ে কাটিয়ে দিয়েছি আমি। তো প্রথমে জাস্ট যেমন সেম সেম হয় সেইভাবে আর কি ঘষে ঘষে করতে হবে। কোনো ব্যাপারই নেই, এই যে একটুকু বুদ্ধি খাটাই করলে হবে, দেখো সেম সেম হয়ে গেছে। তো এটা ঝাল করা থাকে, তো ঝালটা আমি আর করতে লাগছি, গ্যাস ওয়াটারিং করতে হবে তাহলে হবে, এরকম লিবে এখানে, যেহেতু আমার না করলেও হবে, কাজ চলে যাবে। দেখো এরকম লাগান দিলে, প্রথমে কাটার পরে এরকম করে দিলে, এরপরে যেটা আছে থাকতে দাও, এটা কোনো অসুবিধা নেই। এরপর সেরকম লাগছে, হোলটা ঠিক মতন সেট হয়ে গেল, ঠিক আছে, টাইট হয়ে গেল। এটা যেমন একবারে ভুয়ে গেছে, মোটামুটি এতটা ছিল এটার, এতটা খেয়ে খেয়ে পুরাই গেছে। আর হিট হচ্ছে তো ছাড়ে, কিন্তু এটা কালো কালো হয়ে গেছে, ঝাল লটকিছেই নেই, যে রাংটা যা গলবে তো কোনো হচ্ছেই নেই, একবারে শেষ হয়ে গেছে। তো এরকম বুদ্ধি করে দিল, কাজ চলে যাবে আরামে, না বলে কোনো ব্যাপার নেই। অনলাইন যখন 7 দিন টাইম লাগছে, তাদের 7 দিন তো কাজ চলবে, তো লাইফ টাইমের মতনই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। দেখো লাইন দিয়ে দিয়েছি। হুম হুম এটা রেগুলেটর সিস্টেম, মোটা বাড়া কমা এটা দিয়ে কমবে, কমে গেছে। হ্যাঁ, দেখো বাড়ান দেখি। এটা পুরো হাই, এটা লাইটটা বন্ধ করলে বুঝতে লাগবে। দেখো কমছে, বাড়াছে, এই দেখো এবার কমবে। তো ঠিক আছে, পুরো হাইটে তখন দিয়ে রাখছি, চাঁড়ে গরমটা করে, আর সোল্ডারিংটা করে দেখি কেমন লিছে। ঠিক আছে, গরম হোকটুকু। পুরাতন মাল দিয়ে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, যে নতুনই লাগবে। এটাও আমার হয়তো, তো এটা ঘষে ঘষে একটু টাইম লাগবে, দেরি লাগবে। আর যেহেতু এটা চিরা নাই, ওটা চিরা পড়লো, ওটা আমার কাটতে সুবিধা হলো, তার জন্য ওটাই করে দিলে। এটাও হবে, এটা একটু দেরি লাগবে। ঠিক আছে, মোটামুটি
হিট হয়ে গেছে। দেখো বলছি কেমন। কোনো অসুবিধাই নেই, আরামে কাজ চলবে এটি। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই।